एवरीवन, गुड मॉर्निंग सबाई के एंड वेलकम बैक टू द चैनल एंड दिस इज द डे टू इन शिलोंग। एक्चुअली हमें शिलोंग से बैरिए जाए ऑलरेडी रेडी हो गए सकाले एन बजे डॉट 8 सो रेडी हो गए एबारे जस्ट ब्रेकफास्ट करब लगेज पुरो पैक्ड हो गए एबारे गए ब्रेकफास्ट कर डायरेक्ट हमें जाब चेरापुंजी ओखने दो दिन स्टे करब। सो एखी की ड्रेस पड़े तुम्हारे हमें देखिए दीची दाड़ो ये पिंक कलर ड्रेसटा आज के पड़े क्यों ये अनेक पुरानो ड्रेस ये वेरो मदार थे नहीं पड़ाई है ना तो ड्रेसटा पड़े हल्का जस्ट एक मर्निंग फ्रेश लुक मेकअप करी एबार रेडी चलो सो ब्रेकफास्ट करब और माँ कोथाय दाड़ो माँ के देखिए दीची माँ की पड़े ये अलरेडी लागेज पैक्ड हो गए हमें ब्रेकफास्टे जाब तो इसे लागेज दिए जाए और ये माँ एखे बस आयर ये आज के नतून ड्रेस देखिए दाओ माँ सलवार के तुम्हारा देखे ही तो सलवार पड़े माँ माँ एक तो दूरे जाओ माँ हेयर वाश कर हेयर वाश करब ना ये माँ सलवार पड़े और संगे वही लेगिंगसटा बहरे जस्ट व्यूटा देखो एखो अब्दि तो बिस्टी होना हाँ तो एखो अब्दि तो बिस्टी होना जानी ना कत दूर क्योंकि वोजे ड्राइवर आलो दीदी देरी करब ना आज के ताड़ी बैरिए जाब। सो फार्स्ट मना है होटेले चेक इन करार आगे हमें डाउकी लेक जाब और एक दुटो ओखने जगह वाला अलरेडी मैंने बोलो मेन डाउकी लेकटा जाब तो तरह घूर एक बार हमें होटेले जाब। सो लेट करब ना चलो हमें ब्रेकफास्ट करते जा। सो अलरेडी ब्रेकफास्ट करते चले ब्रेकफास्टे माओ शुरू कर दिए ब्रेकफास्ट माँ कर ब्रेकफास्टे जस्ट ब्रेड नहींमलेट नहीं फ्रूट्स नहीं जूस नहीं एबार ब्रेकफास्ट करार पर गाड़ी अलरेडी एसे गए तो ड्राइवर रही है उना के बोले देवा जा जा रही है चेकआउटर बिलिंग एंड अल सब कर दीचे तुम्हारा ब्रेकफास्ट कर। सो डाउकी जावर आगे आम्रा एखाने जे फ्रूट्सर दोकान एखान थेके फ्रूट्स किने नियेछिलाम। सो आम्रा अलरेडी गाड़ीते करे जाच्छि स्टार्ट करे दियेछि जस्ट देखबे तोमरा आमि ब्याक क्यामेरा अन करे दिच्छि पुरो रोडटा फग एखन 10:30 बाजे पुरो कुयाशाय भर्ती मायेर तो ठंडाय देखो माय दिके क्यामेरा दिके ठंडाय मा चादर गाए दिये बसे आछे पुरो फग आमि जस्ट ब्याक क्यामेरा अन करे देखाच्छि आर ना होले देखो देखतेओ पाबे। अलरेडी हमें गाड़ी थामिए देखो जस्ट देखा व्यूटा तुम्हारे पुरो ओगुलोते फग रही है एत सुंदर व्यूटा और एन बिस्टीओ हा नीचे तो पुरो मान एत बड़ो पहाड़ माँ बोलान पड़ले कि उठा जाए माँ उठा जाए पड़ले ओखान मान उठे नहीं माँ वे नीचे दाड़ी आस्ट नीचटा देखो पुरो और एन बिस्टीओ हा खूब भलो हो अलरेडी हमें डाउकी लेक जावर आगे इंडिया बांग्लादेशे जो बॉर्डर रही है जस्ट तुम्हारा देखो पेचने तो वोने तो एंट्री देवे ना क्योंकि जस्ट हमें जो दादा रही है ड्राइवर तो बोलो कि जे हमें लास्ट पर्यंत देखो मैं लास्ट स्पॉटा पर्यंत एखे अलरेडी सब गाड़ी पार्किंग रखा रही है एबारे ट्रकगुलो जा मेन ट्रकगुलो बोलो एखान मैं पाथर नहीं इंडिया जाए मैं बांग्लादेश पाथर नहीं आ এরকম করছে তো এই ট্রাকগুলোকে যেতে দিচ্ছে দাঁড়াও তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা অন করে গেটটা দেখাচ্ছি এই যে জাস্ট দেখো এখানে চেক ইন হচ্ছে মা ওই যে ওখানে হেঁটে হেঁটে চলে আসছে মাকে মাকে বাদাম খাচ্ছে মা মা বাদাম খেতে খেতে ঢুকে যাচ্ছে মাকে ঢুকতে যদিও দেবে না এই যে জাস্ট আমাদেরকে একটুখানি এন্ট্রি বললো দেবে এখানে যে 1275 साइकिल देखो मैडम ये जो बॉर्डर बॉर्डर ये
अच्छा यहाँ से स्टार्ट हो रहा है क्या? वो बांग्लादेश बांग्लादेश इतना तक इंडिया है ये 1275 तक एंड देन वहाँ से बांग्लादेश ये वेलकम टू बांग्लादेश यू कैन सी द बोर्ड এই যে অলরেডি আমরা এখানে চলে এসেছি বোটিং এর জন্য মা যাচ্ছে আমি নামছি আস্তে আস্তে জাস্ট দেখো এখানে একটা বোটে ওরা চারজনকে অ্যালাউ করছে তো আমাদের সঙ্গে যে ড্রাইভার আর একজন দাদা ছিলেন তো তার মধ্যে একজন যাচ্ছেন আর ড্রাইভার দাদা যাচ্ছেন আর একজন রয়ে গেছেন আর মাই যে যাচ্ছে দাঁড়ো মাকে সবাই দেখো মায়ের পায়ে ব্যথা ফ্যাথা সব কমে গেছে মা একদম তত্তর তত্তর করে আমাকে ছেড়ে রেখে দিয়ে চলে যাচ্ছে মাই দিকে দেখো এই যে অলরেডি আমরা স্টার্ট করে দিয়েছি ডাউকি লেকে বোটিং এই যে মা বসে আছে ये कितना टाइम तक करवाएंगे 45 मिनट्स আমরা 45 মিনিটস মানে আমরা শুধু না সবাইকে 45 মিনিটসেরই এখানে বোটিং করাচ্ছে তো জাস্ট দেখো চারিদিকে জাস্ট ভিউটা তোমরা একবার দেখো জলটা তো এতটাও ক্লিয়ার নেই কিন্তু আমি দেখেছিলাম যে আমাকে বললো ইভেন নভেম্বর ডিসেম্বরে জল খুব পরিষ্কার থাকে জাস্ট এই জায়গাটা দেখো এত সুন্দর লাগছে দুদিকে গ্রিনারিজ আর পুরো বোটটা যাচ্ছে ফটো সেশন পুরো কমপ্লিট হয়ে গেছে তারপরে এত গরম লাগছে আর এত রোদ পুরো জাস্ট দেখো লাস্টে এই শলটা ক্যারি করেছিলাম এই শলটা লাগিয়ে নিয়েছি মাকে আমি বলছি যে মা তুমি ইউজ করবে মা বলছে না না আমার দরকার নেই গরম লাগছে না তোমার সো অলরেডি বোটিং কমপ্লিট হয়ে গেছে উপরে যে সিঁড়িটা দেখছো মানে এতটা নিচে নামতে হয়েছিল সিঁড়ি দিয়ে দিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে এত গরমও লাগছে এবার গাড়িতে উঠবো উঠে এসিতে বসবো এই যে তোমরা জাস্ট দেখো ওখানে আমাদের পুরো গাড়ি খারাপ আমাদের গাড়ি না সরি আমার মাথাও গেছে মানে অস্বস্তিতে মাথা গরম হয়ে যাচ্ছে ওইখানে সামনে গাড়ি খারাপ হয়ে গেছে বলে পুরো পরপর এখানে জ্যাম হয়ে দাঁড়িয়ে গেছে সামনের একটা কোন গাড়ি খারাপ হয়ে গেছে বলছে থেকে বললাম যে এত গরম এবার গাড়িতে করে তাড়াতাড়ি আমরা ভেবেছি ডিরেক্ট হোটেলে যাব ফার্স্ট আমাদের প্ল্যানিং ছিল যে এখানে একটা ভিলেজ আছে চেরাপুঞ্জিতে তো চেরাপুঞ্জি যে লোকাল ভিলেজটা রয়েছে ওটা যাবো কিন্তু ডাউকিতে গিয়েই এত টায়ার্ড হয়ে গেছে তো আর ঠিক করলাম যে না এবার ডিরেক্ট হোটেলে যাব এবার একটুখানি জাস্ট ওখান থেকে স্টার্ট করেছি 5 মিনিটের মতো রাস্তায় এসছি এসে আর ওই দেখছি গাড়ি খারাপ হয়ে গেছে সামনে মানে একটা গাড়ি এদিক থেকে আসছিল ওই গাড়িটা খারাপ হয়ে গেছে এবার একটা গাড়ির জন্য পুরো পর পর জ্যাম হয়ে গেছে এদিকে
ওই পিছনে আবার দেখতে পাচ্ছ তোমরা একটা স্কুল বাসও রয়েছে, মাও টেনশনে পড়ে গেছে। আমরা তো তাও খেয়েছি বসে, কিন্তু যে দাদারা রয়েছে ওরা তো কেউই খায়নি কিছু। এবার সবার খিদেও পেয়ে গেছে, কি হবে ভগবান জানে। এবার এখন কি করছে যে সাইডে যে ড্রেন মতো করা রয়েছে, ড্রেনও না ওটা একটা, মানে ওই ঝর্ণার জল পড়ছে ওইখানে, এখন পাথর দিয়ে দিয়ে ওই জায়গাটায় উঁচু করবে, রাস্তা করবে, তারপর নাকি গাড়িটা মানে আসবে, মানে ওই যে গাড়িটা খারাপ হয়ে গেছে ওই গাড়িটাকে ঠেলে সাইড করবে ওই পাথরগুলোর উপর, তারপর গাড়ি বেরোতে পারবে। মানে ভাবো কতক্ষণ টাইমিংয়ের ব্যাপার। এখন আমরা আর হোটেলে যাওয়ার ওয়েট করলাম না, কেননা তোমরা দেখলেই গাড়ি ওখানে আটকে গেছিলো বলে কতটা টাইম ওয়েস্ট হয়েছে। মা আর আমি তো স্ন্যাক্স কিছু খেয়েছিলাম গাড়িতে, কিন্তু ওরা কিছু খায়নি, তো ওই জন্য আরও এখানে একটা কেবিআর ভেজিটেরিয়ান নন ভেজিটেরিয়ান বোথ রেস্টুরেন্ট আছে, তো এটাতেই আমরা খেতে যাচ্ছি। জাস্ট দেখি কী খাবো, কারণ আমার তো পেট ভর্তি, মেন মা আর ওরাও খাবে, দেখি এবার কী খাওয়া যায়। সো মা এখানে অ্যাজ ইউজুয়াল আমাকে ছেড়ে খাওয়া শুরু করে দিয়েছে, দেখো তোমরা একবার। এনিওয়েজ, আমরা জাস্ট লাঞ্চের জন্য মোমো আমি নিয়েছিলাম, আর এখানে এই যে প্রনস রয়েছে, আর ডাল রয়েছে, রাইস রয়েছিল, আর মিক্সড ভেজ ছিল, ব্যাস। জাস্ট নাও তোমরা দেখলে আমি রুম ট্যুরটা করে দেখালাম। এবার বাইরে রিসর্টটা এত সুন্দর, এটার নাম হলো জিভা হোটেল অ্যান্ড রিসর্ট ইন চেরাপুঞ্জি, এটা চেরাপুঞ্জিতেই রয়েছে। আর আমরা ঢুকেছি, ইভিনিং হয়ে গেছে, মানে এখনই বাজে 7টা, আর সকালবেলা 8টায় বেরিয়েছি পোলো অর্কিড হোটেল থেকে। তোমরা দেখেইছো না, সরি পোলো অর্কিড কেন বলছি, মিস্টেক, ওটা পাইনউড হোটেলে আমরা যেটা ছিলাম ওটার থেকে বেরিয়েছিলাম, আর এটা এখন আসছে জিভা হোটেল অ্যান্ড রিসর্টে। বাইরেটা এত সুন্দর এই হোটেলটার, কালকে সকালে তাই আমরা বললামই যে আজকে তো মোটামুটি যা ঘোরার ঘুরে নিয়েছি, তো কালকে একটু লেটে বেরোবো, মোটামুটি কালকে 11টা 12টা নাগাদ বেরোবো। সো একটা ফোন এসে গেছিলো বলে ভিডিওটা পজ করতে হলো। সো কালকে আমরা বলেও দিয়েছি যে ড্রাইভার দাদা রয়েছে যে আমরা একটু লেটে বেরবো, কেননা বাইরেটা এত সুন্দর যে বাইরেটাই আমরা ভিডিও করতে কভার করতে করতে মনে হয় কালকে পুরো দিনটা চলে যাবে। আর তারপর প্রচুর ইনস্টাগ্রামের জন্য রিলস বানাবো, ভিডিও বানাবো, ইউটিউবের জন্য ভিডিও বানাবো। সো এখন আর লেট না করে না ফ্রেশ হয়ে যাবো, কেননা ফোনে একদম চার্জও নেই, সো চটপট ফ্রেশ হয়ে যাই। সো আমি জাস্ট তোমাদেরকে এটা নতুন যে জিভা হোটেল অ্যান্ড রিসর্ট ওটার রুম ট্যুর করে দেখাচ্ছি। এটা হলো রুমটা, এই ঢুকেই এটা হলো আমাদের ডাইনিং রুম রয়েছে। ডাইনিংয়ের পরেই এটা হচ্ছে ওয়াশরুম, বাথটাব রয়েছে, বাথটাবের কোনো ইউজই হয় না, মা আজকে খুব টায়ার্ড হয়ে গেছে। আর এই হলো রুম, এটা আমাদের মাউন্টেন ভিউ রয়েছে সকালবেলা, তোমরা বুঝতে পারো এখন তো রাত হয়ে গেছে তাই বোঝা যাচ্ছে না। এই হলো বেড, আর এই হলো রুম, কাবার্ড রয়েছে, ফ্যান এসি সব রয়েছে, কালকে তো ফ্যান আর এসি ছিল না বলে একটু প্রবলেম হচ্ছিল, তো এই হয়েছে। এই যে মিরর, মা এখানে বসে আছে। মা কেমন রুম পছন্দ হয়েছে তোমার? তো সকালবেলা তোমাদেরকে ভালো করে না পুরো রিসর্টটা দেখাবো, এখানটায় যেটা রয়েছে না এটা সকালবেলা পুরো মাউন্টেন ভিউটা দেখতে পাবো। অলরেডি ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে স্নান করে একদম এবার একটু মাইন্ডটাও ফ্রেশ লাগছে পুরো, এবার ফ্রেশ হয়ে গেছি। এই যে ওইদিকে অলরেডি মা ঘুমাচ্ছে, তো আমি ডিনার অর্ডার করে দিয়েছিলাম, ডিনার এখানে এসে গেছে। আজকে মানে খুব হালকা অর্ডার করেছি, কেননা বাইরে যেহেতু গাড়িতে না কন্টিনিউ চিপস পিনাটস তারপরে এইসবগুলো খেয়েই গেছি, তো এখন জাস্ট স্যুপ অর্ডার করেছি, আর একটা চিকেন কাবাব অর্ডার করেছি, তাও হাফ অর্ডার করেছি, তো এবার জাস্ট চটপট খেয়ে নেব। এই যে এখানে এটা চারকোল গ্রিল্ড চিকেন অর্ডার করেছিলাম, আর এটা জাস্ট এই চিকেন লেমন কোরিয়ান্ডার স্যুপ অর্ডার করেছিলাম, ব্যাস এটাই আজকের ডিনার, তো এবার চটপট খেয়ে নেব। সো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কালকে আবার অনেক প্ল্যান আছে, দেখি কোথায় কোথায় যেতে পারি, কিন্তু আমার তো বেশি মনে হচ্ছে এই রিসর্টটা হোটেলটা যে রয়েছে জিভা রিসর্ট, মানে এটা চেরাপুঞ্জিতে রয়েছে, চেরাপুঞ্জি না এটা সোহরা বলে রয়েছে, জিভা রিসর্ট অ্যান্ড হোটেল ইন সোহরা চেরাপুঞ্জি,
তো কালকে এখানে ও রিসর্টটার মধ্যে ফার্স্ট কভার করব, ভিডিও বানাবো প্রচুর, তারপর বাইরে বেরোনোর প্ল্যান আছে। সো এবার ঘুমিয়ে পড়বো, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর খুব শিগগিরই দেখা হচ্ছে, খুব শিগগিরই না সরি, কালকেই দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। টিল দেন বা বাই, টেক কেয়ার অ্যান্ড গুড নাইট।